হাই বন্ধুরা, আজকে আমি বানাবো তোমাদের সঙ্গে চারা পোড়া মাছের ঝোল। মাছগুলো প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে এবার কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ তোমরা মশলা রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আলু একটু সেদ্ধ আলু একটা, আর এদিকে আদা রসুন লঙ্কা গোলমরিচ ধনে জিরে গুঁড়ো, তারপরে মিট মশলা একটু দিয়ে দিয়েছি, ওটা রেডি করে নিয়েছি একদম। আর এখানে রেখেছি 5 ফোড়ন, তেলের উপরে দেবো আর একটু চিনি। এটা আমি প্রথমে কড়াই বেশ গরম হয়ে এসছে, কড়াইটা একটু আমার পুড়ে গেছে মাছ ভাজতে গিয়ে। মাছগুলো খুব ভালো করে, বড় মাছ তো ওই জন্য খুব ভালো করে ভাজতে হয়েছে, ওই জন্য একটু পুড়ে গেছে। বন্ধুরা, আমি এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব একটা তেল দিই না রান্নাতে, একটু তেলটা কম খাওয়ারই চেষ্টা করি, কেননা তোমাদের দাদা ভাইয়ের কোলেস্ট্রল আছে, ওই জন্য একটু কম খাওয়ারই চেষ্টা করি। তেলটা গরম হয়ে যাবে, এদিকে চিমনিটা একটু চালিয়ে দিই। চিমনিটা চালু হয়ে গিয়েছে। এবার তেলের মধ্যে আমি এক এক করে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর একটু 5 ফোড়ন, নরম হয়ে গেছে আস্তে আস্তে। এবার দিয়ে দেবো আমি একটু চিনি, দিয়েছিলাম 2-4 দানা, একটু চিনি। এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। আমরা লবণটা দিলে তাড়াতাড়ি একটা পেঁয়াজটা ভাজা হয়ে যায়। আমি একদম ঝোলের লবণটাও দিয়ে দিলাম, বারে বারে লবণ দেওয়ার চাইতে একবারে ঝোলের লবণটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে একটু ভালো করে গলা গলা করে নেবো, একটু কষিয়ে নেবো ভালো করে। টমেটোটা কষানো হওয়ার পরই কিন্তু আমরা মশলাটা দেবো, তারপরে মশলাটা দিয়ে আবার কষাবো। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, এবার একটুখানি আমি জল দিয়ে দেবো। আর একটু মতন কষিয়ে নেব। এই যে সাইডে তেল ছাড়তে লেগেছে, মানে মশলাটা কষানো প্রায়ই হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ওই মাছ আর লাস্টে নামাবার সময় ধনেপাতাগুলো, ব্যাস আমার কমপ্লিট ঝোল হয়ে যাবে। তাহলে দেখা, এই যে আমার ঝোল ফুটে এসছে আস্তে আস্তে। এবার আমি মাছগুলো আস্তে আস্তে ফেলে দেবো। এবার আমি একটু ধনেপাতা দিয়ে দেবো। আজকে আমি কিন্তু বেশি কিছু রান্না করিনি। আজকে রান্না হয়েছে চারাপোনা মাছের ঝোল, আর করেছি বন্ধুরা আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে ভালো করে আলু সেদ্ধ মাখা,
আর করেছি আমরা চাটনি। এটাই কিন্তু আজকে আমার দুপুরের মেনু। ঝোলটা ফুটে উঠলেই বন্ধ করে দেবো। মাছের ঝোল আমার কমপ্লিট।